सुप्रिय शिक्षार्थी रोटरी स्कूल एंड कलेज करतृक आयोजित ऑनलाइन क्लास थेके तुम्हारे सकल के जानाच्छि सालाम आंतरिक शुभेच्छा। आशा करी तुम्हारा सबाई भालो आछो। आज तुम्हारे सामने दशम श्रेणी बांगला प्रथम पत्र निये आलोचना करब। दशम श्रेणी बांगला प्रथम पत्रे एक कविता नहीं तुम्हारे सामने आज के आलोचना कर। आशा करी तुम्हारा क्लसटी सुंदर भाव देखा एवं बोझार चेष्टा कर। तो आज के कविता तुम्हारे सामने आलोचना कर कवित नाम से दिन यही मान। इतिपूर्वे तुम्हारे सामने बेस किस क्लस बांगला प्रथम पत्र क्लस नहीं विशेषकर दशम श्रेणी गल्प प्रबंध एवं कविता थे। तो क्लसगुलि मन तुम्हारा देखे से शिक्षण विषयगुल शिखे नहीं प्रश्नगुल उत्तर करते हैं सेगल से कौशल तुम्हारे शिखे सेगल शिखे नहीं आज हमें तुम्हारे सामने ये कविता दिए से विस्तारित आलोचना कर। तो आज के दशम श्रेणी बांगला प्रथम पत्र कविता आलोचना करल से दिन यही मान। कविता कवि हलन जीवनानंद दास। जीवनानंद दास तो कविता मूल पाठे जावर आगे हमें ये विषय एक आगे संयुक्त आलोचना करते हैं। कवि परिचिति पाठ परिचिति शब्दार्थ टीका तारपर मूल पाठ एरपर प्रश्न धारा एवं प्रश्न उत्तर क्या पांच टी विषय नहीं संक्षिप्त आलोचना प्रति पाठे लागिए अभी कर। तो जेहेतु तरह धारावाहिकत आज के कवि परिचिति प्रथम आसते तरह जीवनानंद दास। जीवनानंद दास अनेक कवित पढ़े तो कविर परिचिति पढ़े किंतु एगुली सब समय खेल थके तई जखन जो कवित आसे तक से कविर परिचिति तक पढ़े नीले किस मन थे। तई जीवनानंद दास एक संक्षिप्त परिचिति तुम्हारे सामने आलोचना कर। जीवनानंद दास 1899 साले बरशाल शहरे जन्मग्रहण करें। तार पितार नाम सत्यनंद दास माता कुसुम कुमारी दास। पिता छिलें सत्यनंद दास एवं माता छिलें कुसुम कुमारी दास। कुसुम कुमारी दास छिलें एक स्वभाव कवि तार चारित्रिक बेशि कविर मत से सब समय कविता लिखे जित शिक्षा दीक्षा नहीं नर स्वभाव थे कविता लिखत। जीवनानंद दास बरशाल ब्रजमोहन स्कूल और ब्रजमोहन कलेज लेखापढ़ा करें और कलकाता प्रेसिडेंसी कलेजे शिक्षा लाभ करें। एरपर 1921 साले कलकाता विश्वविद्यालय इंग्रेजी साहित्य एम ए पास करें। पर अध्यापन नियोजित हो विभिन्न कलेज अध्यापना करें। दीर्घकाल अध्यापन निजुक्त छिलें। जीवनानंद दास प्रधानतः आधुनिक जीवन चेतनार कवि छिलें। एक जीवन चेतनार कवि ए जीवन नहीं बेशिरभाग कविता लिखेछें। बांगलार प्रकृति प्रकृतिर रूपवैचित्र कविर निमग्न चित्त रूपवैचित्र नियेई तिनि कविता लिखतें। कविर दृष्टिते बांग्लादेश एक अनन्य रूपसी। कविर दृष्टिते छिल बांग्लादेश एक अनन्य रूपसी। एदेशेर गाछपाला लतापाता फूल पाखी तार आजन्म प्रिय। प्राकृतिक परिवेशटाई छिल तार आजन्म प्रिय।
তার রচিত গ্রন্থগুলি ছিল কি কি? জরাপালক, দুষর পাণ্ডুলিপি, বনলতা সেন। বনলতা সেন এই কবিতাটি তার বা তার এই পাণ্ডুলিপিটি বেশ বিখ্যাত। বনলতা সেন মহাপৃথিবী, ষাটটি তারার তিমির, কবিতার কথা, রূপসী বাংলা, বেলা অবেলা, কালবেলা, মাল্যবান, সুতীর্থ ইত্যাদি এই কাব্যগুলি এবং কবিতাগুলি তিনি বা এই গ্রন্থগুলি তিনি লিখে গেছেন। তো 1954 সালের 14ই অক্টোবর তিনি কলকাতায় ট্রাম দুর্ঘটনায় পতিত হন। এরপর এই দুর্ঘটনায় তিনি আহত হয়ে 22শে অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। কবির বয়স খুব সংক্ষিপ্ত ছিল, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে সে বেশ কিছু বই লিখে গেছে। এ হলো এখন আমাদের এই কবি পরিচিতি থেকে বেশ কিছু প্রশ্ন আমাদের আসে। কবি কোথায় জন্মগ্রহণ করেন, কত সালে তিনি জন্মগ্রহণ করেন, তিনি কোথায় কোথায় লেখাপড়া করছেন, অর্থাৎ তার শিক্ষা জীবন, কোন স্কুল, কোন কলেজে, কোন বিশ্ববিদ্যালয়ে তিনি লেখাপড়া করেছেন, কত দূর তিনি লেখাপড়া করেছেন, তিনি পেশায় কী ছিলেন, এ প্রশ্নগুলি আসে। তার লেখা তিনি কী ধরনের কবি ছিলেন, কোন জাতীয় কবি ছিলেন, প্রকৃতি প্রেমিক কবি ছিলেন বা অন্য কোনো কবি ছিলেন, তারপর তার লেখা কতগুলি বইয়ের নাম আসে, সেটা কাব্যগ্রন্থ, নাটক, উপন্যাস ইত্যাদি কতগুলি বইয়ের নাম, যেগুলি বিশেষ করিয়া আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, এই পাঠ্য বইয়ের যে বইগুলির নামটা হচ্ছে এখান থেকেই সাধারণত আসে। কারণ লেখা বই লেখা তো অজস্র বই আছে, এখন সেই বইগুলি তো আর এই 10ম শ্রেণীর স্ট্যান্ডার্ডে সেগুলি ওখান থেকে প্রশ্ন আনা হবে না। বিশেষ করে এই বইগুলিতে আমাদের এই পাঠ্য বইয়ে যে বইয়ের নামগুলি দেওয়া আছে এই নামগুলি থেকেই তার বইয়ের নামগুলি সাধারণত আসে। এরপর তিনি কত সালে কোথায় মারা যান, এই প্রশ্নগুলি সাধারণত আমাদের এই মানে বহু নির্বাচনী এবং জ্ঞানমূলক প্রশ্নের ভিতরে এখান থেকে থাকে এবং এগুলি মনে রাখা খুবই সহজ এবং উত্তর করাও খুবই সহজ। এখানে বানানের ভুল না হওয়ার সম্ভাবনাটাই বেশি। এখানে এই প্রশ্নের উত্তরটা করতে পারলে তিনি কত সালে জন্মগ্রহণ করছেন একটা সাল দিয়ে হয়ে যায়, কোথায় জন্মগ্রহণ করছেন, কোথায় লেখাপড়া করছেন ইত্যাদি ইত্যাদি এই এক কথায় বা এক বাক্যে প্রশ্ন যদি উত্তর করলে আমরা কিন্তু একটা নম্বর অপরিষ্কারভাবে এখানে কোনো কাটাকাটি বা এখানে কোনো ধরনের নম্বর কাটসাট করার সুযোগ নেই। তাই এগুলি একটু মনোযোগ সহকারে তোমরা এই পাঠ করে বা কবি পরিচিতিটা পড়ে নিলে তবে এখান থেকে প্রশ্নগুলির উত্তর সহজেই করতে পারো। এর পরবর্তীতে যেটা আসে সেটা হচ্ছে আমাদের পাঠ পরিচিতি। আমি কি আজকে এই সেই দিন এই মান এই কবিতাটি যে পর্ব সেই দিন এইবার কবিতাটি সম্পর্কে একটু মূল পাঠের আগে যাওয়ার আগে একটু পাঠ পরিচিতি, অর্থাৎ সেই দিন এইবার কবিতাটি কী, কেন, কিসের, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আসে। তাই একটু পাঠ পরিচিতি সংক্ষেপে আমি জেনে নেব, তাহলে আমার জন্য ওই মূল পাঠটা পরিষ্কার হয়ে যাবে। মূল পাঠটা পরিষ্কার হয়ে যাবে। তো আমি আজকে একটু পাঠ পরিস্থিতিটা পড়ে নিই। সেই দিন এই মাঠ কবিতাটি জীবনানন্দ দাশের রূপসী বাংলা। সেই দিন এই মাঠ কবিতাটি কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। তার একটি কাব্যগ্রন্থ আছে কোনটা, রূপসী বাংলা। সেই রূপসী বাংলার কাব্যগ্রন্থ থেকে আমার এই কবিতাটি নেওয়া হয়েছে। সভ্যতা একদিকে যেমন ক্ষয়িষ্ণু অন্যদিকে চলে তার বিনির্মাণ। সভ্যতা মানব সভ্যতা একদিকে যেমন ক্ষয়িষ্ণু অর্থাৎ ধ্বংস হয়ে যাচ্ছে, অন্যদিকে আবার কীভাবে নতুনভাবে সেটা নির্মাণ হচ্ছে, একেবারে কিন্তু এটা শেষ হয়ে যাচ্ছে না। একদিকে বিভিন্ন জাতি, বিভিন্ন সভ্যতা, বিভিন্ন সময় ধ্বংস হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, অন্যদিকে আবার আরেক সভ্যতা কি হচ্ছে তৈরি হচ্ছে। মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কোলে ডলে পড়ে। মরণশীল মানুষ কিন্তু মরণশীল,
তারা কি করে মৃত্যুর কোলে ঢলে পড়ে একদিন তাদের শেষ পরিণত হয়ে যায় কিন্তু প্রকৃতিকে প্রকৃতিতে থাকে চিরকালে এর ব্যস্ততা প্রকৃতি কখনো কিন্তু মরে হচ্ছে না মানুষ কিন্তু জন্মগ্রহণ করে আস্তে আস্তে বেড়ে ওঠে একসময় স্বাভাবিকভাবেই তার মৃত্যু হয়ে যাবে কিন্তু প্রকৃতি কিন্তু কখনো শেষ হয়ে যাচ্ছে না মাঠে থাকে চঞ্চলতা চালতা ফুল পরে শীতের শিশির লক্ষ্মী পেচকের কণ্ঠে ধ্বনিত হয় মঙ্গল বার্তা খেয়া নৌকা চলে নদী নালাতে অর্থাৎ কোথাও থাকে না সেই মৃত্যু রেশ অর্থাৎ এখানে বলা হয়েছে প্রকৃতি কিন্তু স্বাভাবিক নিয়মেই সে কিন্তু চলতে থাকে আজ আমি বেঁচে আছি আজকেও যেভাবে এই পৃথিবী চলছে আমি আগামী দিন থাকব না আগামী দিনে কিন্তু এই পৃথিবী সেভাবেই চলবে আজকের সেই চালতা শিশির পড়ছে কালকে আমি থাকবো না কিন্তু সেই শিশির কিন্তু বন্ধ হয়ে যাবে না কালকে কিন্তু সূর্যটা বন্ধ হয়ে যাবে না সূর্য অস্তটাও বন্ধ হয়ে যাবে না কালকের খেয়ানৌকা নদীর খেয়ানৌকা বন্ধ হয়ে যাবে না নদীর খেয়ানৌকা চলবে অর্থাৎ প্রকৃতি স্বাভাবিকভাবেই চলতে থাকবে তাতে কে থাকলো আর কে না থাকলো এটা প্রকৃতির হিসাব নিকাশ নয় ফলে মৃত্যুটি সব শেষ নয় পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ মৃত্যু রহিত করতে পারে না পৃথিবীর যে বহমানতা অর্থাৎ চল মানে চলাচল বা চলমানতা হ্যাঁ এটা কিন্তু মৃত্যু কখনো রহিত করতে বা থামাতে পারে না মৃত্যু আসবে যাবে মৃত্যু আসবে যাবে মানুষ এটাই স্বাভাবিক নিয়ম আর প্রকৃতি প্রকৃতির নিয়মে কিন্তু চলতে থাকবে প্রকৃতপক্ষে মানুষের মৃত্যু আছে কিন্তু এ জগতের সৌন্দর্যের মৃত্যু নেই প্রকৃতপক্ষে কি মানুষের মৃত্যু আছে কিন্তু এই জগতের কিন্তু মৃত্যু এরকমভাবে স্বাভাবিকভাবে একেবারে হঠাৎ করে হবে এরকম কথা নয় একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে সেটা অনেক দূরের কথা মানুষের স্বপ্নেরও মরণ নেই মানুষ মৃত্যু হয়ে যাবে মানুষের মানুষ শেষ হয়ে যাবে পৃথিবী কিন্তু থাকবে আর মানুষের স্বপ্নও কিন্তু থাকবে ওই যে বলা হয় যে এটা অমুকের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে সে কিন্তু নাই সে কিন্তু চলে গেছে তার স্বপ্ন ছিল যে আমি এটা করবো সেটা করবো এটা করবো ওইটা করবো হ্যাঁ তো দেখা যায় পরবর্তীতে তার উত্তরাধিকারী যারা থাকে উত্তরসূরি যারা থাকে তারা এই তার স্বপ্নকে বাস্তবায়িত করে তিনি কিন্তু নাই তিনি কিন্তু চলে গেছে আর প্রকৃতিও কিন্তু আগের মতোই সেইভাবেই আছে আর এখানে হচ্ছে কি সে নাই প্রকৃতি আছে আর তার স্বপ্নটাকে বাস্তবায়িত করা তাহলে মানুষ থাকে না মানুষ চলে যায় প্রকৃতি থাকে এবং মানুষের স্বপ্ন থাকে গভীর জীবন তৃষ্ণা নিয়ে এই সত্যি কবিতাটি অনুগত হয়েছে গভীর কি জীবন তৃষ্ণা অর্থাৎ জীবনের যে কত মানে চাওয়া হ্যাঁ কত যে আকাঙ্ক্ষা হ্যাঁ এই এটা নিয়েই কিন্তু এই কবিতাটি রচিত কবি রচনা করেছেন আচ্ছা এটা গেল আমাদের পাঠ পড়েছি কবি পড়েছি পাঠ পড়েছি আচ্ছা এরপর কিছু শব্দ অর্থ যেগুলি আছে এগুলো মূল পাঠে আমি যখনই যাবো তখন শব্দগুলি আসলে তখন এর উত্তর আমি বলে দিতে পারবো আচ্ছা এখন দেখো আমরা শব্দ অর্থের পরে মূল পাঠে যাই শব্দ অর্থ টিকাটা এই আলোচনার ভিতরে আসবে তখনই আমরা পাবো মূল পাঠে পাঠে যখন যাবো দেখো মূল পাঠে সেই দিন এই মাঠ স্তব্ধ হবে রাখো জানি সেই দিন এই মাঠ স্তব্ধ হবে রাখো জানি মূল পাঠ কবিতাকে মূল পাঠ তো এই নদী নক্ষত্রের পরে সেই দিন দেখিবে স্বপ্ন সোনার স্বপ্নের সাথ পৃথিবীতে কবে আর জয় একটু আমি আবৃত্তি করেছি আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে নরম গন্ধে ভেবে লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির
তরে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর জলে, চারিদিকে শান্ত বাতি বিজে নন্দ মৃদু কলর, খেয়া নৌকাগুলোতে এসে লেগেছে চরে খুব কাছে, পৃথিবীর এই সব গল্প বেছে রবে চিরকাল, এসে দিয়া দুলো আজ বেবিলনের স্থায়ী হয়ে আছে। এই সংক্ষিপ্ত কবিতাটি অল্প কয়েক লাইনের কবিতা, কিন্তু এর অর্থ ব্যাপক অর্থ। এখন আমরা নতুন পাশে আসি, দেখো সেই দিন এই মান স্তব্ধ হবে না কোন জানি। কবি এখানে বলছেন যে আমি আজ বেঁচে আছি, বেঁচে থাকায় আমি দেখতে পাচ্ছি যে এই মাঠ, এই মাঠে কত ধরনের ব্যস্ততা মানুষ দিয়ে আছে, পশু পাখি এখানে বিভিন্ন গাছপালা মানুষের কর্মব্যস্ততা এগুলি চলমান আছে, সব কিছু আমি চেয়েছি দেখতেছি, হয়তো আমি দুদিন পর থাকবো না, কিন্তু এই মাঠ কি তখন স্তব্ধ হয়ে যাবে? আমি হয়তো স্তব্ধ হয়ে যাব, নীরব হয়ে যাব, কিন্তু মাঠ কি স্তব্ধ হয়ে যাবে? তাই বলছে সেই দিন ওই দিন যেদিন আমি থাকবো না সেই দিন এই মাঠ স্তব্ধ হবে এখন জানি, সেদিন এটা স্তব্ধ হবে না। এই নদী নক্ষত্রের তলে, এই নদী আছে এই উপরের তারা নক্ষত্র আছে এর তলে যে মাঠ আছে কি স্তব্ধ হয়ে যাবে? সেই দিন দেখিবে স্বপ্ন, সেই দিন কি কোনো স্বপ্ন দেখবে? আমি আজকের স্বপ্ন দেখতেছি, আজ বেঁচে আছি আমি কত স্বপ্ন দেখতেছি, কিন্তু সেদিন কি স্বপ্ন থাকবে? আবার সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর জলে, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কখন এগুলি সফল হবে? আচ্ছা এখানে বলা হয়েছে জীবনানন্দ দাস প্রকৃতির একজন কবি ছিলেন, তিনি ছিলেন কি প্রকৃতির একজন, প্রকৃতির একজন কবি। জীবনানন্দ দাস ছিলেন প্রকৃতির একজন কবি, প্রকৃতির রহস্যময় সৌন্দর্যতার কবিতায় মুই প্রাণ, প্রকৃতির রহস্যময় সৌন্দর্য তার কবিতার মূল প্রাণ। তিনি জানেন বিচিত্র বর্তমানের মধ্যে প্রকৃতি তার রূপ ও রস গন্ধ কখনোই হারিয়ে ফেলে না। তিনি জানেন কি প্রকৃতি বিশেষ করে তার রূপ রস গন্ধ যা কিছু আছে এগুলি কখনো সে হারিয়ে ফেলে না। তিনি যখন থাকবেন না তখন প্রকৃতি তার অপরন্ত ঐশ্বর্য নিয়ে মানুষের স্বপ্ন স্বাদ ও কল্পনাকে তৃপ্ত করে যাবে। তিনি হয়তো আজ থাকবে না কিন্তু ওদিন যারা থাকবে প্রকৃতি তাদের সমস্ত কিছুই কী করবে, পরিপূর্ণ করে দিবে বা তৃপ্তি করে যাবে। আলোচ্য অংশে কবি প্রকৃতির এই মহাত্মাকে গভীর তৃপ্তি ও মর্মত্বের সঙ্গে উপস্থাপন করেছে। এখানে বলেছেন কি কবি যে আমি যেদিন থাকবো না সেদিন সব কিছু স্তব্ধ হয়ে যাবে না, সেদিন স্বাভাবিকভাবেই সব কিছু চলতে থাকবে, তখন যারা থাকবে তাদের সমস্ত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা রূপ রস গন্ধ দিয়ে এই প্রকৃতি তা পূরণ করে যাবে, যেমন আজকে আমাকে করে যাচ্ছে। আমি চলে যাব বলে এখানে দেওয়া আছে, আমি চলে যাব বলে, এরপর আমি চলে যাব বলে কি হবে দেখো, চালতে ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে? আজকের আমি দেখলাম যে শিশিরের জলে চালতাম ফুলগুলি ভিজে টলটল করে পানি পড়তেছে, কিন্তু আমি যেদিন থাকবো না সেদিন কি চালতাম ফুল কি আর ভিজবে না, সেদিন কি প্রকৃতি স্তব্ধ হয়ে যাবে? নরম গন্ধে ভেবে চালতাম প্রকৃতির সুন্দর একটা ঠান্ডা গ্রাম, সেই নরম ঢেউয়ের গন্ধে সেদিন কি আর চালতাম ফুল শিশিরে ভিজবে না? তো পৃথিবীতে কেউই চিরস্থায়ী নয়, এই পৃথিবীতে কিন্তু কেউই চিরস্থায়ী নয়। প্রত্যেক মানুষকে এক সময় চলে যেতে হয়, কিন্তু শিশিরের জয়ে চালতা ফুল ভিজে যে রহস্যময় সৌন্দর্য সৃষ্টি হয় যুগ যুগান্তরে তার কোনো শেষ নেই। আর সেই শিশিরের জলে ভেজা চালতা ফুলের গন্ধের ঢেউ
প্রবাহিত হতে থাকবে অনন্তকাল ব্যাপী। কবি এই বোধের মধ্যে প্রকৃতির এক শাশ্বত রূপ মুক্ত হয়ে উঠেছে, এখানে লক্ষ্মী পেঁচাটির মর্মত্বের অনুভাবনাও ধরা দিয়েছে অসাধারণ এক তাৎপর্য। এখানে কবি বলেছেন যে আমি যেদিন চলে যাব সেদিন চালতা প্রকৃতি আর শিশিরের পানিতে ভিজবে না, এবং সেই যে নরম গন্ধ, সেই যে হালকা গ্রাম, হ্যাঁ মন মাতার গ্রাম, সেটি কি সেদিন থাকবে না? অবশ্যই সেটি কী করবে, থাকবে, তার সমস্ত সৌন্দর্য সব কিছুই থাকবে। লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে, অর্থাৎ লক্ষ্মী পেঁচা এক পেঁচা একটা লক্ষ্মী পেঁচা একটা মা ধরনের পাখি আছে, সে কি আর ওই গান গাবে না তার লক্ষ্মীটির সঙ্গে? হ্যাঁ তার যে প্রিয় যে একটা পাত্র থাকে তার সঙ্গে সে গান গাবে না? না, গান কি থেমে যাবে? থেমে যাবে না, সবই চলতে থাকবে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর জ্বরে, হ্যাঁ অর্থাৎ সোনার স্বপ্ন আমাদের যে স্বপ্নগুলি, হ্যাঁ এগুলি কি জ্বরে পড়ে যাবে? সব সব শেষ হয়ে যাবে? না কিছুই না, সবই শুধু আমরাই চলে যাব, এই পৃথিবী প্রকৃতি থাকবে আর সোনার স্বপ্নের স্বাদও থাকবে, আর এগুলিও সব থাকবে, চালতা পুরো শিশিরে বিষ থাকবে, তার গন্ধও থাকবে, হ্যাঁ সব এই পৃথিবীতে বহমান থাকবে। আচ্ছা তো এরপর দেখো, চারিদিকে শান্ত বাতি বিজে গন্ধ মৃদু কলরব, চারিদিকে শান্ত বাতি অর্থাৎ সমস্ত কিন্তু শান্ত হয়ে আছে, চারিদিকে শান্ত বাতি জ্বলতেছে, বীজে গন্ধ মৃদু কলরব, মৃদু চারিদিকে আছে শান্ত হয়ে একটা সময় থাকে, যখন মৃদু কলরব আসতে ছোট ছোট শব্দ হচ্ছে, খেয়া নৌকা করে এসে দেখেছে চরের খুব কাছে, সময় দেখা যায় খেয়া নৌকা ওপার থেকে এপার, শুধু এর কাজ হলে ওপার থেকে এপার পারাপার করে, এগুলি কি করে সবসময় চালু থাকে খেয়া নৌকা, সেই মানুষের চলাচল থেকে শুরু করে মানুষের চলাচল যে সময় বন্ধ হয়ে যায় সেই পর্যন্ত কী করে ওর কাজ এবার পারাপার করে, এইটাই তার কাজ, এগুলি কি তখন থেমে যাবে? না কিছুই থামবে না। তো পৃথিবীর এই সব গল্প বেঁচে রাখে চিরকাল, এগুলি কিন্তু চিরকাল, যতদিন পৃথিবী বা প্রকৃতি থাকবে ততদিনই কিন্তু এই কর্মব্যস্ততাগুলি কাজগুলি কিন্তু বেঁচে থাকবে, হয়তো আমি থাকব না, আমি থাকব না, কিন্তু এগুলি সব কিছু বহমান থাকবে। তাই কবি আক্ষেপ করে এগুলি বলেছেন যে আমি চলে গেলে এগুলি কি সব স্তব্ধ হয়ে যাবে? হয়তো আমি স্তব্ধ হয়ে যাব, কিন্তু এই সব চলমান কাজগুলি, এগুলি কিন্তু কর্মব্যস্ততাগুলি কিন্তু সব চলমান বা বহমান থাকবে। তারপর গেছে এশিরিয়া দুলো আজ, হ্যাঁ বেবিলন সাই হয়ে আছে এশিরিয়া, হ্যাঁ এশিরিয়া দুলো আজ বেবিলন সাই হয়ে আছে, এই কথাটা দ্বারা বোঝানো হয়েছে মানুষের করা পৃথিবীর, মানুষের করা পৃথিবীর অনেক সভ্যতা বিলীন হয়ে গেছে, মানুষ বিভিন্ন সময় বিভিন্ন সভ্যতা মানুষের এসেছে এই পৃথিবীতে, তারা বিভিন্ন সভ্যতা গড়ে তুলেছেন, এগুলি কিন্তু বিভিন্ন সময় কালের পরিবর্তনে এগুলি কিন্তু বিলীন হয়ে গেছে। এশিরিয়া ও বেবিলনীয় সভ্যতা এগুলি মধ্য মিডল ইস্টের বিষয় যেগুলি ছিল এই সভ্যতাগুলি, হ্যাঁ যেরকম এশিরিয়া ও বেবিলনীয় সভ্যতা এখন ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নেই, এটা বিভিন্ন সভ্যতা ছিল, এখানে মানুষের বসবাস ছিল, এদের রাজ্য ছিল, রাজা ছিল, এদের সব কিছু আইনকানুন ছিল, দেশ ছিল, হ্যাঁ এরা আমাদের বর্তমানে যেভাবে এভাবে পৃথিবী চলতেছে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জাতিতে বিভিন্ন গোত্রে, তখনও এরকমভাবে তাদের একটা সম্প্রদায় বা জাতি ছিল, তারাও কিন্তু এভাবে চালিয়ে আসছে সেটা লক্ষ লক্ষ বা হাজার হাজার বছর পূর্বে, কিন্তু সেগুলি কী হয়েছে আজ বিলীন হয়ে গেছে পৃথিবী থেকে, কিন্তু প্রকৃতি তার আপন রূপ রস গন্ধ নিয়ে চিরকাল প্রাণময় থাকে, আর পৃথিবী কিন্তু তখনও যেভাবে প্রকৃতি ছিল আজও কিন্তু প্রকৃতি সেইভাবে আছে, সে কিন্তু বিলীন হয়ে যায়, তখনও কিন্তু এই আলো, এই বাতাস, এই গন্ধ, এই রূপ, এই রস, এগুলি কিন্তু তখনও ছিল, এই প্রকৃতির ভিতরে কিন্তু সেই সভ্যতাগুলি চলমান ছিল, কিন্তু সেই সভ্যতাগুলি কিন্তু আজ বিলীন হয়ে গেছে, আর এই প্রকৃতি কিন্তু আজও ঠিক একই অবস্থায় বিরাজমান আছে।
প্রকৃতির মধ্যে বিচিত্র গন্ধের আস্বাদন, মৃদুমন্দ কোলাহলের আনন্দ, তার অন্তর্গত অপরন্ত সৌন্দর্য কখনোই শেষ হয় নাই আর হবে কখন সেটা আলো সৃষ্টিকর্তাই ভালো জানে। কবিতাটিতে জীবনানন্দ দাস প্রকৃতির এই চিরকালীন সৌন্দর্যকে বিস্ময়কর নিপুণতায় উপস্থাপন করেছেন কবি জীবনানন্দ দাস। কবি জীবনানন্দ দাস কি করছেন কবিতাটিতে, এই কবিতাটিতে কি সেই দিন এই মাঠ এই কবিতাটিতে তিনি প্রকৃতির এই চিরকালীন সৌন্দর্যকে, অর্থাৎ প্রকৃতি যখন থেকে সৃষ্টি হয়ে আসে, আমাদের কখন সৃষ্টি হয়েছে তার সঠিক কোনো নির্দেশনা আমাদের সময়ের নির্ধারণ আমাদের কাছে নেই, যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে যে সৌন্দর্য সে বিরাজ রেখেছে তা চির বিস্ময়করভাবে আজও আমাদের কাছে বেঁচে আছে। এটা তিনি এই তার লেখনীর নিপুণতা দিয়ে তিনি এটা আমাদের কাছে তুলে ধরে গেছে। তো এবারও কবিতাটির মূল পার্ট, এরপর এটির যে শব্দার্থগুলি আছে তোমরা একটা শব্দার্থ লিখে নিব, এখানে শব্দার্থ দেওয়া আছে, এখানে অর্থগুলি বের করে সহজভাবে নেওয়া। এরপর হলো আমাদের প্রশ্ন, এখান থেকে দুইটা ধরনের তোমরা বিগত দিনে দেখেছো ক্লাস সিক্স থেকে, তারপর নাই ক্লাস নাইনেও দেখেছো যে দুই ধরনের প্রশ্ন আসে, সে প্রশ্নগুলি একটা হলো বহুনির্বাচনী প্রশ্ন আর একটা হলো সৃজনশীল প্রশ্ন। তো বহুনির্বাচনী প্রশ্নগুলি বিশেষ করে বহুনির্বাচনী যে প্রশ্নগুলি সেগুলি বিশেষ করে আবার চারটি ভাগে ভাগ থাকে, সেগুলি সংক্ষিপ্ত সময়ে বলাও সম্ভব হচ্ছে না। তো সেই চারটি ভাগে এখানে যে কোনো বহুনির্বাচনী অর্থাৎ একটা নির্বাচন করবে, এই ভিতর থেকে চারটে প্রশ্ন থেকে যেখান থেকে একটি নির্বাচন করা, এটা বহুনির্বাচনী প্রশ্ন। আর হলো সৃজনশীল প্রশ্ন যেটা থাকে সেটা হলো তোমরা এক ক খ ঘ ঘ এটা জ্ঞানমূলক, অনুধাবন দক্ষতা, উচ্চতা দক্ষতা, এই প্রশ্নগুলিও ধারাবাহিকভাবে এখানে দেওয়া আছে বইয়ের শেষেও দেওয়া, মানে দেওয়া আছে গল্পের শেষে তোমরা কবিতার শেষে, এখান থেকে তোমরা এই নমুনা নিয়ে এভাবে এর উত্তরগুলি করার চেষ্টা করো। এবং এখানে যে বহুনির্বাচনী কবিতাটিতে এবং আর একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলির উত্তর যথাযথভাবে লেখার চেষ্টা করবা এবং কবিতাটি পড়ে এটাকে পুরোপুরি অনুধাবন করে এই প্রশ্নগুলি উত্তর যথাযথভাবে লেখার চেষ্টা করবা, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো তোমাদের এই ক্লাসকে বিদায় নিলাম। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে খোদা হাফেজ, ভালো থাকবে।